সবার একটা স্বপ্ন থাকে ভাই, হ্যাঁ এরকম একটা ফ্রিজের। ওয়ালটন কিন্তু দেখেন সবার স্বপ্ন কিন্তু পূরণ করবে এমন একটা প্রাইস দিবে আজকে ভাইয়া। অবশ্যই আপনার পুরো মাসে 90 টাকা থেকে সর্বোচ্চ 120 টাকা আপনার খরচ হবে। 120 টাকার মধ্যে কমপ্লিট ফ্রিজের আপনার রেজিস্ট্রেশন হবে। হ্যাঁ আপনি বইসা আপনার মোবাইলে গ্যারান্টি কার্ড হারায় গেল, আপনার এটা রেজিস্ট্রেশন হবে, আর এই রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনার লইয়া পাবেন ওয়ারেন্টি সার্ভিস পাবেন। এই কালারগুলো সচরাচর পাওয়া যায় না, কিছু কিছু কালার আছে সবসময় পাওয়া যায়, এই কালারগুলো একটু আনকমন কালার, রাইট। 100% এই ক্যাটাগরির মাল প্রত্যেকটা ফ্রিজ আমাদের, সেক্ষেত্রে কোনো কমপ্লেন নেই। কেউ যদি প্রমাণ করতে পারে বি গ্রেডের, হ্যাঁ যদি কেউ বি গ্রেড প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার। 1 লক্ষ টাকা পুরস্কার। হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবার চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে কিন্তু একদম ওয়ালটনের শোরুমে চলে আসছি। যারা একদম ওয়ালটনের শোরুম থেকে পাইকারি দামে একদম রিজনেবল প্রাইসে এক পিস ফ্রিজ কিনতে চাচ্ছেন এবং সেটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, তারা কিন্তু আজকে এই ভিডিওটা পুরোটা কন্টিনিউ করবেন। আর আমার সামনে এই মুহূর্তে রয়েছে জসিম ভাই। জসিম ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা ওকে। তো জসিম ভাই কিন্তু আজকে আমাদেরকে প্রত্যেকটা ফ্রিজের প্রাইস এবং ডিটেইলস সম্পর্কে জানিয়ে দিবে। তো জসিম ভাই একটা কথা বলতে যাচ্ছিলাম, 2024 সালের নতুন নতুন তো অনেকগুলো কালেকশন আপনারা এখানে দেখতে পাচ্ছি, জি সবগুলো কি অ্যাভেলেবেল থাকবে আজকে? সবগুলোই অ্যাভেলেবেল আছে। যদি এর ভিতরে যদি কোনো কালার অথবা দরকার হয়, সেক্ষেত্রে আপনি নক করতে পারবেন, আপনার ওই কালার অথবা ওই ফ্রিজ দেওয়া যাবে। এখানে যেগুলো কালার আছে অথবা মডেল আছে তো আছেই, এছাড়াও গোডাউনে অ্যাভেলেবেল আছে। আচ্ছা আপনার যে কোনো কালার অথবা দরকার পড়লে সেক্ষেত্রে দেওয়া যাবে, কোনো সমস্যা। আচ্ছা ধরেন আপনার এই ফ্রিজটাই ভালো লাগছে, বাট আপনার এটা লাগবে হচ্ছে অন্য কালার, হ্যাঁ কালার দেওয়া যাবে, কালার অ্যাভেলেবেল থাকবে, কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে, সমস্যা নেই। যদি আপনার এইখানে আমাদের গোডাউনে অথবা ডিসপ্লেতে যে কালার আছে, এছাড়াও আর আমাদের স্টকে আছে। তারপরে মনে করেন ওয়ালটনের একটা ফ্রিজে প্রায় 60 থেকে 70 টাকা কালার পড়ে, 70 টাকা, মানে এতগুলা মানে ফ্রিজ রাখা সম্ভব না। তারপরেও পার্সোনালি যেগুলো কোম্পানি তৈরি করে যে কালারগুলো হয় অ্যাভেলেবেল, সেই কালারগুলো সম্ভবত দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। ভাইরা তো আসলে কাস্টমারদের চয়েসটা কিছুটা হলে বিজনেস মানে বুঝে, কারণ ভাইরা তো অনেকদিন ধরে বিজনেস করতেছে, তা তো অবশ্যই কাস্টমারদের কিন্তু একটা মানে চয়েস ভাইরা কিন্তু অলরেডি বুঝে। তো মোটামুটি আপনাদের চয়েস হবে এরকম ফ্রিজগুলো কিন্তু ভাইরা রাখে, ঠিক আছে? ওকে, আমাদের শপে আসেন, সমস্যা নেই, ইনশাআল্লাহ আপনাদের সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের করার জন্য। পাইকারি দামে খুচরা আপনারা পাইতেছেন। আচ্ছা শপের অ্যাড্রেসটা আমি বলি ফার্স্ট টাইম। এটা হলো আমাদের তেজগাঁ 7 রাস্তা, এটা হলো ভূমি ভবনের পিছনে, প্লাস হলো আপনার আকিস পাম্প আছে, আকিস পাম্পের পিছনে হাতিঝিলে যে মোচরটা আছে, মানে যেটা বলা হয় বাসের ডিপো, যেখানে হাতিঝিলের বাসগুলো থাকে, এই ডিপো থেকে ঠিক 2 মিনিট সময় লাগে আমাদের এখানে আসতে। আর এক কথা বলে হাতিঝিলতে আসতে সুবিধা হয়, 7 রাস্তা মগবাজার, ঠিক আছে, নাবিস্কু, এগুলোতে আসতে। মানে আমার এখানটা হলো তেজগাঁ শিল্পাঞ্চল থানা অধীনে পড়ছে। তেজগাঁ থানা থেকে আসতে সুবিধা হয়, রমনা থানা থেকে আসতে সুবিধা হয়, আপনার হাতিঝিলি থেকে আসতে সুবিধা হয়। যেখান থেকে হোক, আপনার উত্তর থেকে হোক দক্ষিণ থেকে, ঠিক ঢাকা সিটির মাঝখানে এই শোরুমটা। আচ্ছা অনেকেই দেখা যায় যে চিনতে নাও পারলে ভাইদের নাম্বার, আমাদের নাম্বার দেওয়া আছে, সেক্ষেত্রে আপনি যোগাযোগ করলে চলে আসবেন আর কি, রাইট? ওকে। তো ভাইদের কাছে একদম ছোট ফ্রিজও আছে, বড় ফ্রিজও আছে, মানে 8 সেফটি, 9 সেফটি, 10 সেফটি, 11 সেফটি, 12 সেফটি, মানে সব ফ্রিজই আছে। আপনার যেগুলো আপাতত ডিসপ্লেতে আছে, যেগুলো সেল হয়ে গেছে, বের হয়ে গেছে, আবার ঢুকবে রাখছে, ঠিক আছে, মানে গোডাউন থেকে বের করে নিয়ে এখনো এই যেগুলো আছে এগুলো আপাতত আমি দেখাই দিই না, ঠিক আছে? ভিডিওতে দেখেন। আচ্ছা আমরা এই ফ্রিজটা একটু দেখি, এটা কিন্তু খুবই চমৎকার। এটা হলো ছোট ফ্রিজ, এটারে বলা হয় হলো 1D4 নেট ভলিউম। এটা হলো আপনার 157 লিটার, নেট ভলিউম 144 লিটার। এটার প্রাইসটা হলো 29,190 টাকা। এটা হলো 4060 বলা হয়, এটা 4060, হ্যাঁ আচ্ছা এটা বলা হয় 4060, রাইট? ওকে, আমি একটু কষ্ট করে মানে খুলে দেখাচ্ছি আপনাদেরকে, সমস্যা নাই। মোটামুটি ছোটখাটোর মধ্যে কিন্তু ভালো স্পেস আছে। 1D4, এটার মডেল হলো 1D4 9 সেফটি। আচ্ছা 29,190 টাকা প্রাইস, 5,800 টাকা ডিসকাউন্ট পাবেন এই 9 সেফটি ফ্রিজে। এই ফ্রিজে 5,800 টাকা ডিসকাউন্ট পাবেন, 23,400 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন। আচ্ছা এরপর কিন্তু আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, এখানে আরেকটা ফ্রিজ আছে, একটা আছে 2A3 GD XX, 2A3 GD EL। 2A3 যেটা এগুলো মনে করেন যে পাবেন 35,190 টাকা আছে, 7,000 ডিসকাউন্ট পাবেন, 7,000 টাকা ডিসকাউন্ট পায় 28,200 টাকা পড়বে 2A3 যেটা। এইটা 28,000, এটা না, এটা হলো 2B3, মানে সেমই আছে। হ্যাঁ এটা হলো 12.5 সেফটি বলা হয়, 12 সেফটি, হ্যাঁ 12.5 সেফটি। এটা হলো 2B3 মডেল, এটা হলো 2B3, এটা 223 লিটার, নেট ভলিউম হলো 219 লিটার। ওকে, এটা হলো 50 নরমাল। এটা হলো ভিতরে, হ্যাঁ ভিতরের ডিপ আর নরমাল হলো সমস্যা। এটা হলো এন্টি কুলার দেওয়া আছে, উপরে একটা ডিপের উপরে আবার লাইটও দেওয়া আছে। অন্যান্য ফ্রিজে ডিপের উপরে লাইট থাকে না, কিন্তু এই ফ্রিজটা 2B3 ফ্রিজের ডিপের উপরে লাইট আছে। হ্যাঁ এটা হলো প্রিমিয়ার কোয়ালিটি এন্টি কুলার, দ্রুত ঠান্ডা করে, ঠিক আছে। আর যে ইয়াটা দেওয়া আছে, যেটা হলো বক্স বলা হয়,
এই বক্সটা হলো আপনার এসএসএল জালি দেওয়া আছে, প্লাস্টিক দেওয়া আছে 100% ফুড গ্রেড প্লাস্টিক। আচ্ছা রাইট, এটা তাহলে প্রাইসটা কত আসতেছে? এটা হলো 2v3, এটার মডেল হলো 37,690 টাকা, প্রাইস 7,500 টাকা ডিসকাউন্ট পাবেন 12.5 সেফটি এই ফ্রিজটায়। আচ্ছা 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 ওকে, 12.5 সেফটি এই ফ্রিজটায় 7,500 টাকা ডিসকাউন্ট, 30,200 টাকা পড়তেছে। 30,200 টাকা। আলটিমেটলি ভাই ডিসকাউন্টটা কেমন আসতেছে? ডিসকাউন্ট প্রায় 7,500 টাকা ডিসকাউন্ট আসছে। পার্সেন্টেজ যদি হিসাব করি সেক্ষেত্রে 21% ডিসকাউন্ট পাবেন। 21% হ্যাঁ, প্রত্যেকটা ফ্রিজে 21% ডিসকাউন্ট পাবেন। আপনারা যদি আমার শোরুমে আইসা নিয়ে যান সেক্ষেত্রে আপনার 21% ডিসকাউন্ট পাবেন, আর আমি যদি আপনার বাসায় পৌঁছায় দিই সেক্ষেত্রে 19% পাবেন। বাসার নিচ পর্যন্ত আপনি পৌঁছায় দিব। আচ্ছা আচ্ছা, ঢাকা সিটির উত্তর ও দক্ষিণ যেখানেই হোক বাসার নিচ পর্যন্ত আমরা দিব 19% আপনার বাসায় পৌঁছায় দিব। আর যদি 21% হয় আপনি যদি আইসা নিয়ে যান সেক্ষেত্রে 21% আপনার খরচে নিতে হবে, তাই তো? আমাদের এখানে টিভি, ফ্রিজ, এসি সবই পাবেন। আচ্ছা, এখানে আছে একটু ছোট ফ্রিজ থেকে শুরু করি। এটা আছে হলো 10.5 সেফটি। 10.5 সেফটি। হ্যাঁ, এটা হলো 50D50 নরমাল। এটা হলো 50D50 নরমাল। এটার মডেলটা হলো 1F3 163 লিটার। অনেক জায়গা, মানে 176 লিটার, নেট ভলিউম হলো 163 লিটার। এটার প্রাইসটা হলো 32,590 টাকা। এটা 32,590 টাকা। এটার প্রাইস 6,500 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটার। আচ্ছা আচ্ছা, 1F3 6,500 টাকা ডিসকাউন্ট, 26,100 টাকা পড়তেছে এটার প্রাইস। 26,100 টাকা। হ্যাঁ, 26,100 টাকা পড়তেছে এটার প্রাইস। আচ্ছা রাইট ওকে। তো ভাই এরপরে কোনটা দেখবো? এটা হলো 1F3 GDSH। হ্যাঁ, এটা হলো আপনাদের হলো ওয়ালটন এরই, এটা হলো GDSH মডেল। খুবই চমৎকার। এটা হলো প্রিমিয়ার কোয়ালিটি যারাকে বলা হয়। আচ্ছা, খুবই সুন্দর। ভিতরে আপনার হলো 50D50 নরমাল। ওয়াও, এটা হলো 1F3 GDSH 176 লিটার, নেট ভলিউম হলো আপনার 163 লিটার। আচ্ছা আচ্ছা ওকে। এটা হলো আপনার হলো GDEL এর থেকে এটা 500 টাকা বেশি। এটা হলো 33,990 টাকা। এটার প্রাইস 6,500 টাকা ডিসকাউন্ট, 26,500 টাকা পড়বে এটার প্রাইস। মানে এইগুলা জাস্ট 26,500 টাকা। 26,500 টাকা 10.5 সেফটি আপনি একটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন। 13.5 সেফটি একটা ফ্রিজ আছে। আচ্ছা আচ্ছা, এটা হলো আপনার হলো 2D4। হ্যাঁ, 13.5 সেফটি বলা হয়। 2D4 244 লিটার, নেট ভলিউম হলো আপনার 220 লিটার। 220 লিটার রাইট। এটা 2D4 13.5 সেফটি। এটা 4060 বলা হয়। 4060। 4060 এটা হলো আপনার হলো সিঙ্গেল ফ্যামিলি এটা ইউজ করে, একটু মোটামুটি ফ্যামিলি যারা থাকে তাদেরও এটা ইউজ করতে পারবে, কোনো সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি পর্যাপ্ত পরিমাণ 4 জন অথবা 6 জন ফ্যামিলি এটা নিতে পারবে, মোটামুটি ইউজ করতে পারবে রাইট ওকে। মোটামুটি নিতে পারবে। 100% এই ক্যাটাগরির মাল প্রত্যেকটা ফ্রিজ আমাদের, সেক্ষেত্রে কোনো কমপ্লেন নেই। কেউ যদি প্রমাণ করতে পারে বি গ্রেডের, হ্যাঁ যদি কেউ বি গ্রেড প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার। 1 লক্ষ টাকা পুরস্কার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা হবে 39,190 টাকা। আচ্ছা, 39,190 টাকা, 7,800 টাকা ডিসকাউন্ট পাবে এই 13.5 সেফটি এই ফ্রিজটা। তাহলে কত আসবে? 21% ডিসকাউন্ট দিয়ে এটা হলো 31,400 টাকা পড়বে। 31,400 টাকা দিয়ে 13.5 সেফটি এই ফ্রিজটা নিতে পারবে রাইট ওকে। এরপরে কি দেখব? তারপরে আমরা দেখতেছি হলো 2E0। এটা হলো 250 লিটার, নেট ভলিউম হলো 244 লিটার। এটা হলো 50D50 নরমাল, 14.5 সেফটি বলা হয়। এটা হলো এন্টি কুলার, দ্রুত ঠান্ডা করে। এই যে আর্টি কুলিং, দ্রুত ঠান্ডা করে। এটা কিন্তু ভেতরে অনেক চমৎকার। এটা আবার হলো আপনার এটা হলো আপনার হলো এক ধরনের হলো চাচের বলা হয়, নিচে যে ইয়াটা আপনার বক্স বলা হয়, এই বক্সটা চাচের। আর এটা দিয়ে কিন্তু আপনারা একটা এক্সট্রা কুলিং পাবেন। হ্যাঁ, এক্সট্রা কুলিং আছে চতুর্পাশে, দ্রুত ঠান্ডা করে। এটা অন্যান্য ফ্রিজে একটু ঠান্ডা হইতে সময় লাগে, কিন্তু যেটা হলে ইয়া দেওয়া আছে এটা দ্রুত ঠান্ডা করে। আচ্ছা, এটা প্রাইস যদি আমি জানতে চাই ভাই? আচ্ছা, এটার প্রাইসটা হলো আপনার হলো 41,090 টাকা। এটা 41,090 টাকা। এটা হলো আপনি ডিসকাউন্ট পাবেন হলো 8,200 টাকা ডিসকাউন্ট পাবেন। মাঝখানে যে স্পেস ডিজাইনটা কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর, আর এই কালারটা অনেক সুন্দর। অনেকে দেখা যায় যে পছন্দ করে না, এই কালারগুলো সচরাচর পাওয়া যায় না। কিছু কিছু কালার আছে সবসময় পাওয়া যায়, এই কালারগুলো একটু আনকমন কালার রাইট ওকে। আচ্ছা, এটার প্রাইসটা হলো আপনার হলো 41,090 টাকা। আচ্ছা আচ্ছা, 41,090 টাকা। এটা হলো আপনার 8,200 টাকা ডিসকাউন্ট পাবেন। এটা 8,200 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা 33,000 টাকা পড়বে। 33,000 টাকা কিন্তু চমৎকার। 8,200 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা 33,000 টাকা পড়বে। গ্যারান্টি সুবিধা যদি 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের আপনার আফটার সার্ভিস, আর 4 বছর হলে এক্সপিয়ার পাসের গ্যারান্টি। ওয়াও চমৎকার। মানে ওয়ালটনের যেখান থেকে কিনেন, বাংলাদেশের যেখান থেকে কিনেন কোনো সমস্যা নাই। ওয়ালটনের 100% হলো এ গ্রেডের মাল আমাদের, যেটা বি গ্রেডে কি প্রমাণ করতে বলে 1 লক্ষ টাকা। আর বাসায় বসে সার্ভিস, আপনার বাসায় বসে সার্ভিস পাবেন। আর আপনি প্রত্যেকটা ফ্রিজেরই আপনার রেজিস্ট্রেশন হবে। হ্যাঁ, আপনি বসে আপনার মোবাইলে গ্যারান্টি কার্ড হারিয়ে গেল, আপনার এটা রেজিস্ট্রেশন হবে। আর এই রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনার লইয়া পাবেন ওয়ারেন্টি সার্ভিস। এটা হলো 3D8। আচ্ছা আচ্ছা ওকে। এটা 3D8। এটা হলো 19 সেফটি বলা হয়। এটা 348 লিটার। হ্যাঁ, কালার গুলো অনেক সুন্দর। আর এটা হলো GDXX। আচ্ছা আচ্ছা, আমাদের এখানে GDXX আছে, GDEL আছে, GDSH আছে, তিনটা প্রকার হয়। খুবই প্রিমিয়াম একটা কালার।
আচ্ছা আমরা একটু খুলে দেখাবো নাকি ভাইয়া? আচ্ছা আমরা একটু খুলে দেখাই। এটা হলো 4060 4060 না? এটা যাদের বাসায় নেবে তাদের এক্সট্রা কোনো ডিপের প্রয়োজন হয় না। বিশাল বড়, দেখেন অনেক বড় ফ্রিজ। আচ্ছা রাইট, ওকে। আচ্ছা আর এটা কিন্তু খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ, যাদের আসলে বড় ফ্যামিলি এটা দিয়ে কিন্তু কাজ চলে যাবে এটা আপনার। এক্সট্রা আপনাদের প্রয়োজন নাই, যে ডিপের কোনো প্রয়োজন হয় না এই ফ্রিজগুলো যাদের বাসায় আছে। যদি আমি বলি ভাই কত পড়বে? আচ্ছা এটা হলো আপনার 3D8 348 লিটার, নেট ভলিউম হলো 333 লিটার। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা আসছে 48490 টাকা। 38490 টাকা, 48490 টাকা, 9700 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা। ওকে 9700 টাকা, 9700 টাকা ডিসকাউন্ট দিয়ে 38900 টাকা হলে আপনি 19 সেপ্টেম্বর এই ফ্রিজটা নিতে পারবেন। রাইট, ওকে। 21% ডিসকাউন্ট দিয়ে মানে করেন এই ফ্রিজটা আপনি নিতে পারবেন। রাইট, ওকে। আচ্ছা তারপরে যেটা আছে এটা হলো আপনার 3x7 বলা হয়, ভাইরাল একটা ডিজাইন। আপনার ওয়ালটনের এটা হলো যত শোরুম আছে প্রত্যেকটা শোরুমে এই কালারটা থাকবে। আচ্ছা আচ্ছা, মানে এটা হলো ভাইরাল কালার, যেটা বলা হয় ভাইরাল কালার, রাইট, ওকে। এটা হলো 3x7, এটা হলো 750 সেফটি, এটা হলো 307 লিটার, নেট ভলিউম হলো 301 লিটার। 301 লিটার, রাইট, ওকে। এটা হলো প্রাইস হলো আপনার হলো 45690 টাকা। এটা আবার 50 ডিপ 50 নরমাল। এটা যাদের বাসায় যাবে তাদের এক্সট্রা কোনো ডিপের প্রয়োজন হয় না। ইভেন দেখেন নরমালটা কত বড়। আর এটা হলো ভিতরে অন্যগুলো তো টেম্পার গ্লাস ভিতরে থাকে না, অথবা র‍্যাক থাকে, কিন্তু এর ভিতরে কোনো টেম্পার গ্লাস দেওয়া আছে। মানে আপনি যত লোডই দেন না কেন লোডে দেন সেই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আচ্ছা রাইট, ওকে। আর এটার এক্সট্রা আপনার দুইটা দেওয়া আছে, র‍্যাক দেওয়া আছে। মানে নিচে হলো তিনটা সাধারণত র‍্যাক দেওয়া থাকে না, ডিপে সাধারণত র‍্যাক থাকে, র‍্যাক দেওয়া আছে। হ্যাঁ রাইট, ওকে। এটা হলো 50 ডিপ 50 নরমাল। আচ্ছা এটার প্রাইসটা আস্তে হলো 45690 টাকা। 21% ডিসকাউন্ট দিয়ে 45690 টাকা, 21% ডিসকাউন্ট দিয়ে 9000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটায়। আচ্ছা 750 সেফটি এই ফ্রিজে 9000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এটা 36990 টাকা বলতেছে। 36990 টাকা, অনলি 36990 টাকা 750 সেফটি ফ্রিজটা পাচ্ছেন। আচ্ছা এই প্রাইসটা কি ভাইয়া মানে অনলাইনেই দেওয়া আছে? হ্যাঁ প্রত্যেকটা প্রাইসই অনলাইন দেওয়া আছে। বাড়ায় বলতেছেন না? না কোনো বাড়ায় বলতেছি না। আপনি নেটে সার্চ দিবেন, এটার মডেলটা যা আছে তার এটা থেকে 21% ডিসকাউন্ট দিয়ে আপনি এটা নিতে পারবেন। আপনি মডেল দিয়ে সার্চ দিলেই হবে। রাইট, ওকে। এরপরে কিন্তু আরেকটা চমৎকার ফ্রিজ দেখতে পাচ্ছি। আচ্ছা এটা হলো 16.5 সেফটি, এটা 2N5 GDXX ইনভার্টার। এটা হচ্ছে ইনভার্টার, হ্যাঁ ইনভার্টার টেকনোলজি। এটা হলো আপনার 316 লিটার, নেট ভলিউম হলো 295 লিটার। 295 লিটার। এটা হলো আপনার হলো 70-30 বলা হয়। এর ভিতরটা দেখেন প্রচুর পরিমাণ জায়গা আছে এটার, ঠিক আছে ভাই? ভোল্টেজ স্টেবিলাইজার কি ইউজ করতে হবে এগুলো? না এটার সাথে ভোল্টেজ স্টেবিলাইজার মানে প্রত্যেকটা ফ্রিজে গায়ে লেখা আছে। আমাদের এখন যে ওয়ালটন গুলো ফ্রিজগুলো আসছে প্রত্যেকটা লেখা আছে যে উইদাউট ভোল্টেজ স্টেবিলাইজার। ভোল্টেজ স্টেবিলাইজার কোনো প্রয়োজন নেই। আপনি চাইলে এগুলো খুলে কিন্তু ওয়াশও করতে পারবেন। হ্যাঁ এটা খুলে ওয়াশ করতে পারবেন, আবার হলো লাগাই দিতে পারবেন, কোনো সমস্যা নেই। মানে এটা আসলে কোনো অনেকে আগে একটা সিস্টেম ছিল আঠা সিস্টেম, এখন আর আঠা সিস্টেম নেই, এখন হলো ক্লিপ সিস্টেমের। ওকে, সো এটা প্রাইসটা কত পড়বে? এটা হলো ইনভার্টার। ইনভার্টার তো সম্পর্কে আপনারা জানেনই, বিদ্যুৎ সাশ্রয়ী। রাইট, আপনার পুরো মাসে 90 টাকা থেকে সর্বোচ্চ 120 টাকা আপনার খরচ 120 টাকার মধ্যে কমপ্লিট। রাইট, ওকে। আচ্ছা এটা হলো 300 আপনার হলো 16 লিটার, নেট ভলিউম হলো 295 এটা 45990 টাকা থেকে আপনার ডিসকাউন্ট 9000 টাকা ডিসকাউন্ট পাবেন এই 16.5 সেফটি এই ফ্রিজ। আর এগুলো কিন্তু প্রত্যেকটা এনার্জি রেটিং 5 স্টার। প্রত্যেকটা ফ্রিজে এনার্জি রেটিং, এই যে এনার্জি সেভার। এনার্জি সেভার। আচ্ছা আচ্ছা, ওকে। অনেক কিছু টেকনোলজি ইউজ করা হয়েছে আসলে। ফাঙ্গালি ডোর সিস্টেম করা আছে, তারপর আরো অনেক কিছু দেখা যায় যে ফুড গ্রেড ম্যাটেরিয়ালস কিন্তু এখানে লেখাই আছে। এটা ভাইয়ের মুখের কথা না, আসলে আমাদের কোনো মুখের কথা না। আপনি যে ফ্রিজটা নিতেছেন আপনি 16267 আপনি এ গেট আর বি গেট আপনি প্রমাণও করতে পারবেন। আচ্ছা আচ্ছা, আপনি কেউ যদি বি গেট প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার। 1 লক্ষ টাকা পুরস্কার, রাইট। আপনি নিজের নামে রেজিস্ট্রেশন আসবে, আমরা কোম্পানিতে মেসেজ করব, কোম্পানি আপনার নামে মেসেজ করে দিবে। আমাদের পার্সোনাল কোনো ইয়া নাই যে আপনার আমি মেসেজ দিব। আচ্ছা রাইট, ওকে। আচ্ছা তারপর কোনটা দেখবো ভাইয়া? এটা আপনি দেখতে পাচ্ছেন এটা হলো ব্ল্যাক কালার। এটা 382 এটা 750 সেফটি। 750 এটা হলো আপনার ডিডি। আচ্ছা আচ্ছা, এটা হলো ডিডি ডিজিটাল ডিসপ্লে প্লাস হলো আপনার লুকিংটা দেখেন। এটা ডাবল ডোরে যে ফ্রিজগুলো হয় মানে ফুল ওই লুকিংটা পাবেন, ওই টেকনোলজিটা ইউজ ওই টেকনোলজিটা ইউজ করছে। আর অস্থির একটা ফ্রিজ, এই দেখেন সামনে থেকে আসলে মনে করেন বুঝতে পারবেন। এটা আবার 50-50 দেওয়া আছে, লেখাই আছে 50-50। এই যে 50-50 ক্যাপাসিটি, হ্যাঁ ক্যাপাসিটি দেওয়া আছে। দেখাই ভাই। আচ্ছা আচ্ছা, এটা খুলে দেখাই। ওয়াও, মানে আসলে ডিডি প্রোডাক্টগুলো এত প্রিমিয়াম করা হয়, মানে দেখলেই আসলে কেউ মানে যদি কেউ নিতে আসে এটা নিয়ে যাবেই যাবে। হ্যাঁ কেউ যদি একবার দেখে তাহলে ডিডি এমনি চাহিদা বেশি, আমরা ডিডি সচরাচর ডিসপ্লে করি না। আচ্ছা এখানে দেখেন ডিডি কারো যদি লাগে সেক্ষেত্রে আমরা এমনি বিক্রি করি। দেখেন সবগুলো কিন্তু একদম ইনটেক প্রোডাক্ট, জাস্ট মানে আপনারা নিয়ে ইউজ করবেন আর কিছু না আর কি।
ওকে, তো এটা যদি আমি প্রাইস জানতে চাই ভাই। আচ্ছা, ডিডির এটা হলো 3A2, ডিডির প্রাইসটা হলো 47,990 টাকা। এটা হলো আপনার 312 লিটার, নেট ভলিউম হলো 290। 290 হ্যাঁ, 290 নেট ভলিউম। এটা আপনার 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন এই ডিডি এই মালের। 10,000 টাকা? হ্যাঁ, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে শুধু একমাত্র ডিডি মালগুলো 18% আমরা 18% দিচ্ছেন। অন্য সময় 16% অথবা 17% দেই, কিন্তু আমরা এখন বিশেষ অফারের কারণে আমার নাম বলেন মানে 18% করে দিবে, তাই তো? হ্যাঁ, ঠকবে না এই কথাটা বললেন, তাইলে আপনার মনে করেন 18% এটা ডিসকাউন্ট পাবেন, প্লাস হলো আপনি 21% আপনি ডিসকাউন্ট নিতে পারবেন শুধু আপনার চ্যানেলের নাম বলুন। আচ্ছা আচ্ছা, এছাড়া কিছু না। এটা প্রাইস কত থাকবে তাহলে? আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে 10,000 টাকা ডিসকাউন্ট 37,990 টাকা, মানে 37,000 ফ্ল্যাট ডিসকাউন্ট 37,990 টাকা, 18% ডিসকাউন্ট দিয়ে 37,690 টাকা শুধু ডিডি মালের, প্রত্যেকটা ডিডি। যেমন আপনার হলো 3B0, 3DX, 2H2 প্লাস হলো 1F3, 5F3 প্লাস 3B0, এই যেগুলো ডিডি আছে প্রত্যেকটা ডিডিতে 18%। আবার নন ফ্রস্ট যে ফ্রিজগুলো আছে এগুলোতে আপনি 18% পাবেন। 18%? আচ্ছা আচ্ছা, রাইট। এখানে কিন্তু আরেকটা দিতে আছে ভাই, একই মডেল মানে একই ফ্রিজ, খালি এটা ডিডি, এটা ডিডি ছাড়া। ডিডি ছাড়া, এটা হলো আপনার হলো 47,990 টাকা, এটা হলো 45,990 টাকা। মানে সেম জিনিসই আপনি 2,000 টাকা কমে পাইতেছেন। এটা দেখতে পারেন, কোয়ালিটি ভিতরে সেম, মানে ভেতরে একদম ভিতরে সেম, লিটারে সেম, সবকিছুতে সেম। এটা ডিডি করা হয়েছে, আর এটা ডিডি ছাড়া। ডিডি ছাড়া মানে যাদের একটু বাজেট কম তারা এটা নিতে পারবে। তারা 2,000 টাকা কমে পাবেন, ওটা 2,000 টাকা বেশি, এটা 2,000 টাকা কম। আবার এটার মধ্যে একটা ডিজাইন আছে সুন্দর, এটা হলো হাতলের সিস্টেমে একটা ডিজাইন দেওয়া আছে। আচ্ছা, এটা হলো আপনার এখানে ধরতে পারেন 312 লিটার, নেট ভলিউম 290। এটা হলো 45,990 টাকা। ওকে, এটা 9,000 টাকা আপনি ডিসকাউন্ট পাবেন। এটা 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন, এটা 9,000 টাকা ডিসকাউন্ট পাবেন। 9,000 টাকা। ওকে, আচ্ছা, এটা হলো 36,990 টাকা, মানে 1,000 টাকা ডিফারেন্স, 1,000 টাকা ডিসটেন্স পাইতেছেন এটা। আচ্ছা আচ্ছা, রাইট। ওকে, সো এরপরে কি দেখবো ভাই বলেন? আচ্ছা, এরপরে আমরা দেখতেছি হলো 3F5 দেখি। 21 সেফটি, যেটা আমাদের হলো মানে 21 সেফটি ফ্রিজগুলো হলো মানে হাইটে যদি দিক দিয়ে অনেক বড়, অনেক বড় থাকবে, রাইট? ওকে, এটা দেখেন ভিতরে অনেক বড় ফ্রিজ। এটা সম্ভবত 6.5 ফিট। এটা 6.5 ফিট? হ্যাঁ, এই ফ্রিজটা হলো 6.5 ফিট। অন্যান্য ফ্রিজও হয়তো দেখা যায় যে 15-20 জনের জয়েন্ট ফ্যামিলি গুলো একদম ইজিলি মানে যারা যত বড় ফ্যামিলি হোক এটাতে সম্পূর্ণ মনে করে রাখতে পারবে। আর যাদের বাসায় ডিপ আছে এক্সট্রা, তাদের নরমালটা অনেক বড় দরকার, তারা এটা ইউজ করতে পারবে, রাইট? ওকে, আচ্ছা যাক, এটা আমরা একটু বন্ধ করে দেই ভাই। এটা প্রাইসটা একটু বলে দেন। আচ্ছা, এটার কালারটা অনেক সুন্দর। এটা হলো GDX, এর ভিতরে GDER আছে, GDSS আছে, প্লাস হলো DDO আছে। তিনটা মালই আছে, যার প্রয়োজন হয় সমস্যা নেই, যোগাযোগ করতে পারবেন, আমরা দিতে পারবো। এটা 380 লিটার, নেট ভলিউম হলো 365 লিটার। ওকে, এটার প্রাইসটা হলো আপনার হলো 49,990 টাকা। এটা 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটায়। 10,000 টাকা ফ্রিজে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনি বরাবর এটা হলো আপনার 39,990 টাকা, মানে 49,990 টাকা থেকে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 39,990 টাকা এই ফ্রিজটা নিতে পারবো। রাইট। ওকে, এরপর কিন্তু আরেকটা ফ্রিজ দেখতে। আচ্ছা, এরপরে যেটা আছে হলো 3B0, 18 সেফটি বলা হয়। এটা 341 লিটার, কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার, প্রিমিয়াম একটা কালার, প্রিমিয়াম, আর লুকিংটাও অনেক সুন্দর। এটা হলো আবার ইনভার্টার আছে, বিদ্যুৎ সাশ্রয়ী ইনভার্টার তো জানেনই, সাশ্রয়ী কিন্তু পেয়ে যাচ্ছে। আর বিদ্যুৎ বিল আসলে অনেক কমই আসবে, 90 টাকা থেকে 120 টাকা সর্বোচ্চ 90 টাকা থেকে 120 টাকা। এটা হলো 50 ডিপ, 50 নরমাল, 18 সেফটি বলা হয়। এটা হলো 341 লিটার, নেট ভলিউম হলো 320 লিটার, প্লাস হলো ইনভার্টার। আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে হলো আপনার 48,290 টাকা, 9,500 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটায়। আচ্ছা আচ্ছা, 38,800 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন। 38,800 টাকা হলে 18 সেফটি এই ফ্রিজটা নিতে পারবেন। আচ্ছা, রাইট। ওকে, সো এরপরে কিন্তু একটা ডাবল ডোর ফ্রিজ আমাদের ডাবল ডোর আছে, মানে এটা হলো GDEL, এরপর হলো DD আছে, মানে সবার একটা স্বপ্ন থাকে ভাই। হ্যাঁ, এরকম একটা ফ্রিজের ওয়ালটন কিন্তু দেখেন সবার স্বপ্ন কিন্তু পূরণ করবে, এমন একটা প্রাইস দিবে আজকে ভাইয়া। অবশ্যই। এটা হলো আপনার হলো 563 লিটার। ওকে, নেট ভলিউম হলো 501 লিটার। এটা নন ফ্রস্টের ফ্রিজ, আমাদের প্রত্যেকটাই নন ফ্রস্ট আছে, আপনার अवेलेबल নন ফ্রস্ট আছে। যদি নন ফ্রস্ট কেউ পছন্দ করেন, নন ফ্রস্টের মডেল দিন, সেই ক্ষেত্রে না ডিসপ্লে মানে সীমিত, মানে জায়গা স্পেসের কারণে যার কারণে অনেক কিছু ডিসপ্লে করা যাইতেছে না, হিউজ প্রোডাক্ট থাকে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনি 100% পাবেন, কোনো সমস্যা নেই। এটা তো পুরাই একটা মনস্টার, দেখেন কত বিশাল একটা ফ্রিজ। ওয়াও, চমৎকার একটা ফ্রিজ। তো ভাই এটা যদি প্রাইস জানতে চাই সেক্ষেত্রে এটা হলো 91,990 টাকা ডাবল ডোর। এটা হলো 5F3 GDEL। আবার DD-টা যদি বলা হয় এখান থেকে 5,000 টাকা বাড়বে, আর 5,000 টাকা DD ছাড়া হলে 5,000 টাকা কম। এটা হলো 91,990 টাকা, 17,500 টাকা ডিসকাউন্ট পাবেন এই
এই ডাবল ডোর 70500 টাকা ডিসকাউন্ট, 70500 টাকা পাবেন এই ডাবল ডোরের একটা ফ্রিজে। আর যদি কেউ ভাই ডিডি প্রোডাক্টটা নিতে চায় এর মধ্যে, সেই ক্ষেত্রে দেখা যায় যে ডিডিও আছে, দেওয়া যাবে। আচ্ছা সেই ক্ষেত্রে আবার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আচ্ছা ভাইদের কাছে আসলে ফোন দেন, আর যদি আপনাদের আবার 6 এর 9 যদি কারো লাগে, 6 এর 9 যদি লাগে ওটা দেওয়া যাবে, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা ওকে। নন ফ্রস্টে যে ফ্রিজগুলো এগুলোতে 18% পাবেন, আর ফ্রস্টে যেগুলো এগুলো 21% পাবেন। আচ্ছা রাইট ওকে। বাংলাদেশে তো ভাই যে কোনো প্রান্তে আমাদের এখানে আপনার টিভি পাবেন, ওয়ালটনের টিভি আছে, ওয়ালটনের ফ্রিজ আছে, ওয়ালটনের এসি আছে। আচ্ছা আচ্ছা। টিভি পাবেন 18%, ফ্রিজ পাবেন হলো আপনি 21%, আর এসি পাবেন আপনি 15%, আপনার ডেলিভারি ফ্রি প্লাস হলো ফিটিং ফ্রি পাবেন। ফিটিং ফ্রি, ফিটিং ফ্রি, ডেলিভারি ফ্রি। মানে আপনাদের জাস্ট আপনার আপনাদের যদি কোনো এসি পছন্দ হয়ে থাকে, ওয়ালটনের কোনো এসি থাকে, যদি আপনার এসি হয়, আমাদের গোডাউনে এসি আছে, আমরা এখনো ডিসপ্লে করিনি, কারণ হলো গরমটা পড়লে আমরা ডিসপ্লে করব। আচ্ছা আচ্ছা, যার কারণে আমি এসিটা দেখাইতে পারতেছি না। তারপরে যদি কারো লাগে আপনি চাইতে পারেন, সমস্যা নেই, আমাদের গোডাউন থেকে আমরা কথা বলে দিতে পারবো। আচ্ছা রাইট ওকে। তো আজকে অনেকগুলো যেহেতু ফ্রিজের কালেকশন দেখানো হয়েছে, আপনারা অবশ্যই চলে আসবেন। কারো যদি ডিপো লাগে সেক্ষেত্রে ডিপ আছে আমাদের। আচ্ছা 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 ওকে। ডিপ আছে গোডাউনে, আমি দেখাইতেছিলাম, কিন্তু সেল হয়ে গেছে, ভিড় হয়ে গেছে, তো বাকিটা এখনো ডিসপ্লে করি, রাতে আবার ডিসপ্লে করব। হ্যাঁ, যে কোনো সাইজের 145 লিটার, 125 লিটার, 205 লিটার, 250 লিটার, 300 লিটার পর্যন্ত আমাদের কাছে ডিপ আছে। যদি কারো ডিপ প্রয়োজন হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই, আমরা দিতে পারবো। তো মোটামুটি আজকে অনেকগুলো ফ্রিজ দেখানো ট্রাই করলাম। যাদের আসলে ফ্রিজ লাগবে একটা রিজনেবল প্রাইসের মধ্যে, আবার সেটা হতে হবে ওয়ালটন, তো ভাইয়ের কাছে কিন্তু আসতেই হবে, কারণ ভাইয়া কিন্তু 21% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। তো আমার মনে হয় এটা সবার জন্য একটা মানে লোভনীয় একটা অফার হতে চলেছে। তো অবশ্যই চলে আসবেন খান ইলেকট্রনিক্সে। তো আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।